হাই ফ্রেন্ডস, আমি পায়েল। আমার রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি নিরামিষ কাতলা মাছের রেসিপি। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ এই কাতলা মাছের রেসিপিটা আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদের দারুণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও যদি না সাবস্ক্রাইব করে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে রেসিপিটি আমি কিভাবে বানাই। সবার প্রথমে আমি এখানে প্রায় 3 চামচ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে আমি এখন কাতলা মাছের পিসগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। হাই ফ্লেমে মাছের পিসগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। আগে থাকতে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম প্রায় 15 থেকে 20 মিনিট মতো। তারপর মাছগুলোকে এখন আমি ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা আমার হয়ে গেছে, আর এক পিঠটাও উল্টে দিলাম। মাছ যদি আগে থাকতে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেওয়া হয়, তার যে জলটা বেরিয়ে যায়, এর ফলে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা অনেকটাই কেটে যায়। এবারে আমি ওই সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন আর অর্ধেক শুকনো লঙ্কা। আপনারা ঝাল বেশি পছন্দ করলে আপনারা এখানে 2টো শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো বাটা। মিডিয়াম ফ্লেমে টমেটোটাকে আমি এখন কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। মিডিয়াম ফ্লেমে টমেটোটাকে কষাতে কষাতে আমি এখন এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। মশলাগুলির মধ্যে আছে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু আমি এখানে হাফ চামচ পরিমাণ করে নিয়েছি। আপনারা নিজেদের পরিমাণ মতো মশলাগুলোকে নিয়ে নেবেন। তারপর মশলাগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে যে বাটির মধ্যে আমি মশলাটা রেখেছিলাম, সেই বাটিতে অল্প পরিমাণ গুঁড়ো মশলা লেগেছিল, সেটা ধুয়ে এবার সেই জলটাও দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু আদা বাটা। তারপর আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব ভালো করে সময় নিয়ে কষাতে হবে, যতক্ষণ না খুব ভালোভাবে তেল ছেড়ে বেরিয়ে আসছে। তেল অলরেডি ছাড়তে শুরু করে দিয়েছে, কিন্তু মশলা আমার এখনও কষানো হয়নি। প্রায় 4 থেকে 5 মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন মশলা থেকে কিন্তু অনেকটাই তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এ সময় আমি এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ কাপ পরিমাণ গরম জল। অবশ্যই গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে রান্নার স্বাদ এবং কালার দুটোই ভীষণ ভালো আসে। গ্রেভিটা ফুটে ওঠার অপেক্ষায় রইলাম। গ্রেভিটা এখন ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থাকতে ভেজে রাখা কাতলা মাছের পিসগুলোকে। আমি এটা কাতলা মাছ দিয়ে রান্না করেছি, আপনারা যে কোনো মাছ দিয়েই এ ধরনের রেসিপি রান্না করতে পারেন। গ্রেভির সাথে মাছটাকে খুব ভালো মতো এপিট ওপিট করে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমার মিডিয়ামে আছে। মাছগুলোকে এপিট ওপিট করে আমি ভালোভাবে গ্রেভির সাথে ফুটিয়ে নিচ্ছি। প্রত্যেকটা মাছের পিস আমি প্রায় 1 থেকে 1.5 মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম নুন। আমি আগে নুনটা দিতে ভুলে গিয়েছিলাম। আপনারা চাইলে মশলা কষানোর সময় নুনটা ব্যবহার করতে পারেন। যেহেতু আমি ভুলে গিয়েছিলাম, তাই এখন নুনটা দিয়ে আরেকটু ফুটিয়ে নেব আমি। এখন আমার মাছটা অনেকটাই রেডি হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। এবারে গরম গরম ভাতের সাথে এই নিরামিষ কাতলা মাছের রেসিপিটি পরিবেশন করুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আজ তাহলে এ পর্যন্তই। আবার রান্নার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।